हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल एस एच जी लार्निंग एडुकेशन पक्ष के तुम्हारे असंख्य धन्यवाद और शुभेच्छा जानिए आज के शुरू कर डब्ल्यूबीपी अन्य गुरुत्वपूर्ण कम्पिटिटिव एग्जाम बेस किस रिजनिंग। तो फ्रेंड्स चलो हमें देखे नहीं कि धरण गुरुत्वपूर्ण रिजनिंगगुलो दिए टॉप टेनर मध्य। प्रथम देखो एक शर्त अनुपस्थित एक सीरीज देवा है प्रदत्तगुलि थेके सठिक विकल्प चयन करूँ जा एक सीरीज सम्पूर्ण करबे। प्रथम एनपी एस टीवी वाई जेड बी तारपरे चतुर्थ जे सीरीजटा सेटा आंसर की होबे। अपशन ए ते दिए जे जी एच जे, अपशन बी ते जे के एम, अपशन सी ते ई एफ एच और अपशन डी ते सी डी बी। तो फ्रेंड्स ए प्रश्न एप्रोप्रिएट आंसर होबे अपशन सी। अपशन सी ए प्रश्न एप्रोप्रिएट आंसर। एर एक्सप्लेनेशनटा आमी तोमादेरके देखाच्छि किभाबे आसछे। एक्सप्लेनेशनटा देखे नाओ। प्रथमे देखो एम एन पी एम एन वन प्लस एन थेके पी टू प्लस होच्छे ओटा माझखाने रये गेछे। एरपरे देखो एखाने देखो पी एस पी एसटाओ किन्तु पी क्यू आर एस तीनटे सीरीज तीनटे अर्थात लेटर तीनटे पड़े एस आसछे। एरपरे एस टीभी ते देखो वन प्लस एस टी आर टीभि यूटा रये गेछे तारपर टू प्लस ठीक सिमिलार भावे एकईभावे आसछे वाई जेड बी तेओ। आर फोर्थ जो आंसर आसबे सेटाओ ठीक एक ही सिमिलार सीरीजटा नेबे। तो एखाने ई एफ आर एच जी रयेछे माझखाने। तो ये प्रश्न एप्रोप्रिएट आंसर होच्छे अपशन सी ई एफ एच। एरपर नेक्स्ट क्वेश्चन दिके जाए। नेक्स्ट क्वेश्चन देखो कि दिएछे एटाओ ठीक सेभाबे एक शर्त अनुपस्थित एक सीरीज देवा आछे प्रदत्तगुलि थेके सठिक विकल्प चयन करते होबे जा सीरीजटी सम्पूर्ण करबे। प्रथमे जिज्ञासा चिन्ह दिएछे तारपरे केरोसिन तारपरे डिजेल तारपरे फुएल। तो फ्रेंड्स ये प्रश्न जो अपशनगुलो दिए अपशन ए ते दिए लुब्रिकेटिंग ऑयल, अपशन बी एसफल्ट, अपशन सी पेट्रोल और अपशन डी वैक्स। ये प्रश्न एप्रोप्रिएट आंसर होबे अपशन सी पेट्रोल। पेट्रोलटार कारण हे कि पेट्रोल केरोसिन डिजेल और फुएल ऑयल एगुलो सब पेट्रोलियम प्रोडक्ट पेट्रोलियम थेके एगुलो उत्पत्ति होच्छे। एरपर नेक्स्ट क्वेश्चन एबार देखो प्रदत्त विकल्पगुलि थेके अमिल शब्द आछे बा वर्ण रयेछे बा संख्या रयेछे संख्यार जोड़ सन्धान करते होबे। तो एखाने वर्णगुलो दिएछे इभि तारपरे रयेछे जिटी तारपरे जेकिउ तारपरे जेसी तारपरे अपशन डीते पीएल। तो फ्रेंड्स एई प्रश्नेर एप्रोप्रिएट आंसर होच्छे अपशन डी। कारणटा होच्छे कि इभि जि इभि इभि तारपरे जिटी तारपरे जे जे तारपरे किऊ एखन इ थेके भि इजि एटा पेयार्सेर अवस्था रयेछे आबार जे जे जि थेके जे एटा पेयार्स किन्तु पीएल किन्तु एदेर साथे मिल खाच्छे ना। इभि जे तारपरे जदि एल थाकतो ताहले होते पारतो किन्तु एखाने पीटा आगे दिएछे तार जन्य एप्रोप्रिएट आंसारटा होबे अपशन डी। এরপরে চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে দেখো কি দিয়েছে। আঠান্ন তিপ্পান্ন এক অনুপাত এগারো সমানুপাত আঠাত্তর তে ছত্রিশ তিন অনুপাত কত। তো ফ্রেন্ডস এই প্রশ্নের অপশানগুলো যে অ্যান্সার দিয়েছে সেগুলো অপশান এ তে দিয়েছে টু, অপশান বি তে নাইন, অপশান সি তে ফোর আর অপশান ডি তে সেভেন। তো ফ্রেন্ডস এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা হবে অপশান বি নাইন। কারণটা হচ্ছে এগারোর দ্বারা কিন্তু আঠান্ন তিপ্পান্ন এগারোটা বিভাজ্য হয়েছে তো ভাগ কেটেছে তার জন্য ন দিয়ে আঠাত্তর ছত্রিশ তিনটা কাটবে এই জন্য এর অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান বি। এরপরে নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কী আছে এইডস ভাইরাস এইডস অনুপাত ভাইরাস সমানুপাত ম্যালেরিয়া অনুপাত কি হবে। তো ফ্রেন্ডস অপশান এ তে অ্যান্সার দিয়েছে প্রোটোজোয়া, অপশান বি তে ব্যাকটেরিয়া, অপশান সি তে ফাঙ্গি আর অপশান ডি তে অ্যালগি। তো ফ্রেন্ডস এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান এ প্রোটোজোয়া। এইডস ভাইরাসের কারণে হয়, ম্যালেরিয়া প্রোটোজোয়ার কারণে হয়। ঠিক আছে এরপর নেক্সট কোশ্চেন। এক্স ওয়াই এর স্বামী, ওয়াই এক্সের মেয়ে,
জেড হলেন ডাব্লিউ এর স্বামী, এন জেড এর কন্যা, এন এর সাথে ওয়াইয়ের সম্পর্ক কী? এনের সাথে ওয়াইয়ের সম্পর্ক, এনের সাথে এই ওয়াইয়ের সম্পর্ক কী? ঠিক আছে, তো ফ্রেন্ডস অপশান এ তে দিয়েছে কাজিন, অপশান বি তে নাইস, অপশান সি তে ডটার, অপশান ডি তে গ্র্যান্ড ডটার। তো ফ্রেন্ডস এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা হবে অপশান ডি, গ্র্যান্ড ডটার। কীভাবে হয়েছে তার এক্সপ্লেনেশন আমি করে দিয়েছি, তোমরা দেখে নেবে। দেখো প্রথমে এক্স ওয়াইয়ের স্ত্রী, এক্স হলেন ওয়াইয়ের স্ত্রী, এবারে হচ্ছে ডাব্লিউ এক্স এর মেয়ে, ডাব্লিউ কোনটা, এক্স এর মেয়ে, ডাব্লিউ এই এক্স এর মেয়ে, এবারে হচ্ছে জেড, জেড যে এই জেড, জেড হচ্ছে ডাব্লিউ এর স্বামী, এর স্বামী হচ্ছে কি জেড, এরপরে এন জেড এর কন্যা, এই যে এনটা, এনটা জেড এর ডটার, ডটার ডটার, তাহলে এন এন আর ওয়াই, ওয়াই আর এনের মধ্যে সম্পর্ক কি? ওয়াই আর এনের মধ্যে সম্পর্ক হচ্ছে নাতিনি সম্পর্ক হবে, অর্থাৎ গ্র্যান্ড ডটার, জি ডি, অপশান ডি। ঠিক আছে, এরপরে চলো নেক্সট প্রশ্ন। একটি সিরিজ দেওয়া হয়েছে যার সাথে একটি শব্দ নিখোঁজ রয়েছে, প্রদত্তগুলি থেকে সঠিক বিকল্প চয়ন করুন যা এই সিরিজটি সম্পূর্ণ করবেন। অপশান এ 463, তারপরে 452, তারপর 439, তারপর 424, তারপর চতুর্থ যে পঞ্চম যে সংখ্যাটা হবে সেটা কি হবে? অপশান এ 407, অপশান বি 413, অপশান সি 449, অপশান ডি 411। তো ফ্রেন্ডস এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা হবে অপশান এ 407। এই কারণটা কী হয়েছে দেখো, 452, 452 যে এসছে সেটা কীভাবে এসছে তা আমি দেখাচ্ছি। 463 থেকে 452 মাইনাস করো তাহলে 11, তাহলে -11 পিছনের দিকে আসছে। ঠিক একইভাবে দেখো 452, 439, 439 তাহলে কত হচ্ছে 313, এটা মাইনাসের দিকে আসছে, পিছনের দিকে আসছে। আর এরপরে 424টা, 424, 439, 424, তাহলে এটা কী আসছে 15 আসছে, তাহলে 15 দিকে আসছে। এরপরে নিশ্চয়ই আমরা -1 পিছনের দিকে এলাম, -13 পিছনের দিকে এলাম, -15 পিছনের দিকে, এরপরে আসবো কত, -17 পিছনের দিকে, তাহলে 424 থেকে 17টাকে বিয়োগ করে দাও, 424 থেকে 17কে বিয়োগ করে দাও, তাহলে অ্যান্সার হবে 704, 407, তাহলে অ্যান্সার হবে অপশান এ 407। হ্যালো, এই দেখো এক্সপ্লেনেশনটা আমি করে দিয়েছি, দ্য ডিফারেন্স বিটুইন নাম্বারস -13, -11, -15 অ্যান্ড -17, সো নেক্সট ইজ 424, -17, অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার ইজ দ্য 407 ইজ দ্য কারেক্ট অ্যান্সার। এরপর নেক্সট চলো, ডিকশনারি নির্দেশ অনুযায়ী নিম্নলিখিত শব্দগুলি সাজান, ডিকশনারি অনুযায়ী এটা সিকোয়েন্সই করতে হবে, কারেক্ট যে সিকোয়েন্স সেটা বের করতে হবে। অপশান এতে দিয়েছে ফলিকল, অপশান অপশান ওয়ানে ফলিকল, অপশান টুতে ফোক, অপশান থ্রিতে ফলো, আর অপশান ফোরে ফলিয়েজ। এগুলো ডিকশনারি অনুযায়ী সিকোয়েন্স করতে হবে, সিকোয়েন্সে প্রথম যেটা অপশানে দিয়েছে 4 2 1 3, এটা হতে পারে না, অপশান বি 3 4 2 1, এটা হতে পারে, অপশান সি 4 3 1 2, এটা হতে পারে, অপশান ডি 2 4 3 1, এটা হতে পারে। তো ফ্রেন্ডস এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে অপশান অপশান এ 4 2 1 3, অর্থাৎ প্রথমে ফলিয়েজ, তারপরে ফলক, তারপরে ফলিকল, তারপরে হচ্ছে ফলম। হয়েছে
এরপর নেক্সট কোশ্চেন, প্রদত্ত বিকল্প এখানে অমিল শব্দটি দিয়েছে, এই অমিল শব্দটি বের করতে হবে। অর্থাৎ এ তে জেড, সি জেড, এইচ কে, অপশান বি তে এস এন ও, এস ই এন ও, অপশান সি তে এক্স ইউ বি ইউ, আর অপশান ডি তে এম এল এ ই। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে অপশান এ, কারণ এই বাকি তিনটেগুলোতে সব ভাল রয়েছে, যেমন ভালগুলো রয়েছে, যেমন এখানে এ ও রয়েছে, এখানে ইউ রয়েছে, এখানে এ ই রয়েছে, ঠিক আছে। তাই এখানে কিন্তু সি জেড এইচ কে তে কোনো ভাওয়েল নেই, তো এর অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা হবে অপশান এ এটা। এরপরে নেক্সট, এরপরে দেখো একটি প্রদত্ত বিকল্প শব্দটি ঠিক সেভাবে দিয়েছে, এটা সংখ্যা সাজে অনুপাতে দিয়েছে, 68:130 / 222 কত হবে? অপশান এতে 345, অপশান বিতে 365, অপশান সিতে 355, আর অপশান ডিতে 350। এই এই প্রশ্নের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে অপশান ডি 350। কারণটা কি, এক্সপ্রেনশনটা আমি করে দিয়েছি, এক্সপ্রেনশনটা দেখে নেবে, ফোর কিউব প্লাস ফোর হলে তোমার 68 হচ্ছে, দেখে নাও, ফোর ইন্টু ফোর 64 + 4 কত হচ্ছে 68। এভাবে ঠিক একইভাবে ফাইভের হোল কিউব প্লাস ফাইভ, এটাকে করে 125 + 5 আমার কাছে 130। এরপরে ঠিক একইভাবে সিক্সের হোল কিউব প্লাস সিক্স কত হচ্ছে 216 + 6 = 222। ঠিক একইভাবে আসছে, অর্থাৎ প্রথমে যে সিরিজটা আসছে ফোর কিউব করে, তারপরে ফোর এড করে, দ্বিতীয় যেটা অপশানটা 130 আসছে ফাইভ কিউব করে প্লাস ফাইভ এড করে, থার্ড যেটা আসছে 222 সেটাও সিক্স কিউব করে প্লাস সিক্সকে অ্যাড করে কিন্তু 222 এসছে। তাহলে নিশ্চয়ই তারপরে যে অপশানটা আসবে সেটা 7k³ করে হবে, 7³ + 7k অ্যাড করে আসবে। তো আমরা করে দিলাম 7³ + 7k অ্যাড করে 7749 আর 7343 + 7 তাহলে হচ্ছে 350। তাহলে এর অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে অপশান ডি হলো। বেশ, আজকের মতো এটুকুই। তো ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটি? ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটিকে লাইক দেবে, আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, এবং ডিসক্রিপশানে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, যাতে আমার চ্যানেলে আপলোড হওয়া নিত্য নতুন ভিডিওগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। তো ফ্রেন্ডস,